তিমির মতো মাথা আর জুতার মতো পা থাকা এই প্রজাতিটিকে আপনার মনে বিশ্বাস হতে কষ্ট হতে পারে যে এটি একটি পাখি। আবার ক্লাসিক্যাল ড্যান্স দেখে তো আপনি এই পাখিটির প্রেমেই পড়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানাতে চলেছি পৃথিবীর মধ্যে দুটি ইউনিক প্রজাতির পাখির বৈশিষ্ট্য। তো চলুন জাদুঘর টিভির আজকের এপিসোডের মাধ্যমে দেখে আসি কি এই পাখিগুলো। প্রথমত যে পাখিটি রয়েছে এটি হলো পৃথিবীর তৃতীয় বৃহত্তম পাখি। এর নাম শোয়েবিল স্টর্ক। এর বাসস্থান আফ্রিকা কিংবা দক্ষিণ সুদানে। এরা মূলত সমভূমিতে বাস করে, তবে এরা হালকা ঘাস সহ জলভূমিতে বিরাজ করতে পছন্দ করে। তার মাথার এই তিমির মতো আকৃতি হওয়ার কারণে এটিকে অনেক সময় হুইল হেডেড স্টর্কও বলা হয়ে থাকে। আবার পা জুতার মতো আকৃতি হওয়ার কারণে একে শুইবিল স্টর্কও বলা হয়। এটিকে 1850 সালে একটি ইংরেজ পর্যটক প্রথম আবিষ্কার করেন। এটি লম্বায় প্রায় 110 সেন্টিমিটার থেকে 140 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আবার এর ওজন 4 থেকে 7 কেজি পর্যন্ত হয়। এত ওজন হওয়া সত্ত্বেও পাখিটি উড়তে সক্ষম। উড়তে পারার পাখির মধ্যে পৃথিবীতে এটি সবচেয়ে ধীরগতির পাখি। এটি প্রতি মিনিটে প্রায় 150 বার ডানা ঝাপটায়। এছাড়া এই পাখির আওয়াজ হুবহু AK-47 বন্দুকের মতো। যেহেতু এগুলো পানিতে থাকতে পছন্দ করে, সেহেতু এই পাখিটি মাছ খেয়ে জীবন ধারণ করে। দ্বিতীয়তে যে পাখিটি রয়েছে তার নাম হলো ড্যান্সিং বার্ড বা বার্ড অফ প্যারাডাইস। এর বাসস্থান ইন্দোনেশিয়া, গিনি, অস্ট্রেলিয়া এইসব এলাকায়। এর প্রায় 45টি প্রজাতি আছে। এর ওজন সর্বোচ্চ 430 গ্রাম এবং 17 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর পালক কালো হয়। অন্যান্য পাখিগুলো স্ত্রী পাখির জন্য পরিচিতি লাভ করলেও এটি পরিচিতি লাভ করে তার পুরুষ সঙ্গীর জন্য। পুরুষ পাখিগুলো লেজ বড় আর ডানাগুলো গোলাকার প্রজাপতির মতো হয়ে থাকে। এরা পোকামাকড় খায়। এরা রেইন ফরেস্টে থাকতে পছন্দ করে। সুন্দর সুর ও পালকের কারুকার্যের এক সমন্বিত রূপই হলো বার্ড অফ প্যারাডাইস। যার জন্য এর এত পরিচিতি তা হলো এই পাখিটি তার বিপরীত লিঙ্গের পাখিটিকে আকর্ষণ করার জন্য সুরে সুরে গান গায় ও নাচে। তাছাড়া তারা নাচার আগে জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে নেয়। আর এই পাখির ক্লাসিক্যাল ড্যান্স যেন ভালো ভালো নৃত্যশিল্পীকেও হার মানায়। এর জন্য হয়তো পাখিটির নাম হয়েছে বেত্তে পাখি বা বার্ড অফ। The head poo shuffle with spin. ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। কি বিষয়ে ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানান। আর এমন নতুন বিষয়ে জানার ইচ্ছা থাকলে জাদুঘর টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।